ফ্রাইডে হলো বাচ্চাদের সমস্ত বায়নার দিন। সকাল থেকেই শুরু হয়ে যায় বাচ্চাদের বায়না। আদিয়াত আমাকে আগেই বলে রেখেছে যে মা সকালে কিন্তু ব্রেকফাস্টে বার্গার খাবো। তো আমি আজকে বানাবো চিকেন বার্গার। আমি একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে এর মধ্যে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চিকেন, আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ টমেটো সস এবং 1 চা চামচ সয়া সস। এবার একটু নেড়ে চেড়ে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অ্যাজ ইউ ক্যান সি, এবার আমরা মেয়োনিজ তৈরি করে নিব। তো এর জন্য আমরা রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ আর সয়াবিন তেল। তেলটা আমরা অল্প অল্প করে কয়েকবার অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 থেকে 2 পিস রসুনের কোয়া আর 1 পিস লেবুর রস। এর মধ্যে আরও অ্যাড করতে হবে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ডিংয়ের মাঝে মাঝে একটু একটু করে তেল অ্যাড করতে হবে। তো ব্লেন্ড করতে করতে এর থিকনেসটা যখন ঘন হয়ে যাবে তখনই বুঝতে হবে যে মেয়োনিজ ডান। তো আমি সবগুলো উপকরণ নিয়ে রেডি হয়ে গেছি। বাট বার্গার যে বানাবো, বার্গারের বানটা কই? এখানে তো দেখতেছি পাউরুটির স্লাইস। আদিয়াত তো ভীষণ রকম চটে গেছে, সে বার্গারই খাবে। তো অনেক বুঝিয়ে শুনিয়ে আদিয়াতকে একটু ম্যানেজ করলাম, বাবা আজকে চিকেন স্যান্ডউইচ খাও, আরেকদিন বার্গার বানিয়ে দিব। যাই হোক, অনেক কষ্টে তাকে রাজি করানো হয়েছে। আর এখন আমি বার্গারের সেই স্টাফিং দিয়েই তৈরি করে ফেললাম চিকেন স্যান্ডউইচ। যাই হোক, মাদেরকে এভাবেই সবকিছু ম্যানেজ করতে হয়। তবে সেই চিকেন স্যান্ডউইচটা খেতেও কিন্তু খারাপ লাগেনি, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। And stay with children, feel like heaven. Allah Hafiz.